देखते देखते डिंगा मोदी कर बरण हो गए এইবার তুমি আমার হাসি মুখে বিদায় দাও রানী মহারাজ তোমাকে ছেড়ে আমার থাকতে যে বড় কষ্ট হচ্ছে মহারাজ সনকা যাওয়ার আগে সাদের চম্পকের মুখে আমি তোমাকে আশীর্বাদ করি রানী তোমার মনের আশা যেন পূর্ণ হয় রানী তোমার মনের আশা যেন পূর্ণ হয় তোমার মনের আশা যেন পূর্ণ হয় রানী বিদায় রানী বিদায় বিদায় যাওয়ার আগে একটি কথা বলে যাই রে মহারানী সরকার বারো বস্ত্রের জন্য চললাম বাড়িতে যাত্রা করতে আরে বারো বস্ত্রের জন্য দিয়ে গেলাম তোমার রাজত্বের ভার হ্যাঁ রানী হ্যাঁ রাজত্বের ভার আমি তোমার তোমার কাছে দিয়ে গেলাম রানী সমস্ত দায়িত্ব করিবে পালন আর একটি কথা বলে যাই রানী চম্পকের মুখে আছে হাজার হাজার প্রজাগণ মাতৃ চোখে দেখবে তুমি ওদের সন্তান বলে নেবে কোলে তুলে চম্পকের মুখে যারা প্রজাগণ মাতৃ আসনে বসে তোমাকে মাতৃ পূজা করবে রানী বিদায় গো মহারানী বিদায় বিদায় ভাই মাঝিগণ মনোজ এইবার আমার সঙ্গে শিব শম্ভুর নাম নিয়ে ডিঙ্গা মধুকর ছেড়ে দাও ওই নদীর ঘাটে জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব জয় শিব শম্ভু হরি হরি বা
দেখো, হা আমার স্বামীকে তুমি দেখো, হা আমার স্বামীকে তুমি দেখো ঠাকুর, হা আমার স্বামীকে তুমি দেখো ঠাকুর, দৃষ্টিভঙ্গিতে উষা অনিরুদ্ধকে নৃত্য গীত তাই ভঙ্গ করে নিয়ে চলে স্বামী অর্থধাম মাঝে দেবী তাই যদি হয় তোর কথা মতো চললাম আমি ওই ইন্দ্রসভা মাঝে জয় দেবরাজ ইন্দ্রের জয় জয় দেবরাজ ইন্দ্রের জয় জয় দেবরাজ ইন্দ্রের জয় সুস্বাগতম স্বাগতম দেবরাজ এসো সকল দেবগণ সবে আজ এইখানে সভা করে তাই তো এখন সাতগারে শোনা জয় নপুরের ধ্বনি ওগো দেবরাজ চেয়ে দেখুন দেবী পদ্মাবতী ইন্দ্র সভা করি আছে আগমন দেবরাজ আমি তোমায় ফিরে দিতে পারি না তাকিয়ে দেখো এক এক করে সকল দেবতা দেবী আসন করিয়াছে গ্রহণ এসেছে যে করে স্বভাব আছে আসন তুমি করো গ্রহণ আমি যে নিত্য গীত দর্শন করতে চাই সাধু বড়ই আনন্দ পেয়েছি এসেছো আসন গ্রহণ সুস্বাগত কোথায় কোথায় উষা কোথায় অনিরুদ্ধ কালি বিলম্ব না করে এসো ইন্দ্র স্বভাব আছে আশীর্বাদ করে তোমাদের মনে আশা পূর্ণ হোক তাকিয়ে দেখো উষা তাকিয়ে দেখো অনিরুদ্ধ আজ এই স্বভাব আছে এক এক করে সকল দেবতা দেবী আসিয়াছে তবে নূতন ভাবে আসিয়াছে মা পদ্মাবতী তোমাদের নৃত্য পরিদর্শন করার লাগে তাই তো বলি আমি সর্বপ্রথম মামনা এসেছে আমাদের নিত্য গীত দর্শন করতে তাই আমি সর্বপ্রথম আমি ধরব গান আর আমার গানের সুরে মাতাল হয়ে নাচিবে তুমি আজ এই আজ আনন্দ ধামে আজকে খুশির দিনে ওই আমরা নাচে গানে ভরিয়ে দেব মনসামাহের নামে ওই আমরা নাচে গানে ভরিয়ে দেব মনসামাহের নামে আজ আনন্দ ধামে আজকে খুশির দিনে আজ আনন্দ ধামে আজকে খুশির দিনে নাচে গানে ভরিয়ে দেব মনসামাহের নামে নাচে গানে ভরিয়ে দেব মনসামাহের নামে আজ আনন্দ ধামে উষা অনিরুদ্ধ
শান্ত হও শান্ত হও ইন্দ্রদেব উষা অনুরোধ কি পুনরায় আরেকটি বার সুযোগ দেওয়া হোক পুনরায় নৃত্য গীত করুক এই দেবতা এ তোমরা কি বলছো হ্যাঁ দেবরাজ তোরা ছেলে মানুষ নৃত্য গীতে ভুল করতে পারে ওরে একবার যখন নৃত্য গীত তাল ভঙ্গ করেছে দ্বিতীয় বার ওদের সুযোগ দেওয়া পুনরায় ওরা নৃত্য গীত করুক শুরু দেবগণের সবে তোমাদের অনুরোধে আজ যে ক্রোধ ধরে আমি অভিশাপ করতে চলেছিলাম যখন আমি অভিশাপ করিনি তবে শুনে অনুরোধ শোনো ঔষধ দ্বিতীয়বার আমি আবার দেবো পুনরায় সুযোগ এমন সুন্দরভাবে নৃত্য গীত করবে সকলে দেবতা প্রাণ ভরে আশীর্বাদ করবে এমন দ্বিতীয়বার কাজ করলো অশিবারের ফলি মর্তে জন না নিয়ে যেতে হয় তোমাদের অভিশাপ প্রভু আজকে এমন হলো বলতে পারো প্রভু বলো না প্রভু জানি না ঔষধ জানি না আজকাল এই অপরাধ আমাদের কি আছে আমরা এমন কি অপরাধ করেছিলাম যার জন্য আমাদের নিত্যের তাল ভঙ্গ হারিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না ঊষা আমি নিশ্চয় নিত্যের তাল আমি হারিয়ে ফেলেছি প্রভু এইবারে তুমি তুমি গান গাইবে না আমরা বলি নৃত্য করবে ভাই তুমি গাইতে বলো না ও ঊষা গাও ঊষা গাও গাও না হলে দেবতার মধ্যে অভিশাপ দেবে প্রভু গাও সে বিরার তারে ছিড়ে গেছে বিরার তার সেখানে দেবতা সবাই অন্ধকারে যেন ভরে গেছে ওই ছেঁড়া বিড়ার তারে কেমন করে গাইবো আমি গান সেখানে তুমি পারলে না প্রভু সেখানে আমি গাইবো কেমন করে প্রভু ঊষা না ও ঊষা অমন করে বলো না ঊষা অমন করে বলো না আমার নৃত্যের তাল ভঙ্গ হয়ে গেছে আমার সুরের তাল কেটে গেছে এবার তুমি গাইবে নইলে দেবতারা আমাদের অভিশাপ দেবে গা ঊষা গা অপমান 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 পরর মারি তোমাদের বিহনে সকলে দেবতারি কাজে কেন আমি দেবরাজ আজ অপমানিত হলাম আমি ধরিব আমি কঠিন অভিশাপ নরজনীতে মানবের ঘরে হবে তোমাদের জনম দেবরাজ ইন্দ্র অপমান অপমান এ পরম চপরাণ এই স্থান করিলাম পরিত্যাগ ছি একবার নয় দুই দুইবার করিয়াছ নিত্যের তাল ভঙ্গ এই স্থান করিলাম পরিত্যাগ না না দেবা দিবি না ওইভাবে তোমরা চলে যাও না পাঁচ বেলা ঊষা পাঁচ বেলা অনিরুদ্ধ একবার নয় দুই দুইবার করিয়াছ নিত্যের তাল ছি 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 অভিশাপ করবো একবার নয় দুই দুইবার করিয়াছ নিত্যের তালবঙ্গ ছি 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 ছি
নিস্তব্ধ হয়ে যাও উষারুদ্ধ, তোমাদের কোনো ক্ষমা নেই। আজ দেবা দেবী মহাদেবী তোমাদের তীব্র অভিশাপ করিল, এমনই কর্ম কেন করলে? দেবরাজ, ঊষা অনিরুদ্ধ পুত্র নিত্যগত করে ইন্দ্রসভা মাঝি হয় নাই করে ওদের তাল ভঙ্গ। আজ জানি না কেন হয়েছে ওদের তাল ভঙ্গ, আছে ওরা অভিশাপ প্রাপ্য হয়েছে, যাবে ওরা মর্ত্যের মাঝি। তাই মর্ত্যের মাঝি কোথায় যদি কোথায় যাবে? ও গো দেবরাজ, আমি চলেছি 16 বছরের জন্য মর্ত্য ধাম মাঝি, শুধুমাত্র তোমার মেহরে ক্রোধ দৃষ্টি ভরে তাকালে ওদের দিকে নিত্যের তার ভঙ্গ করো আমার ইন্দ্র সভাতে। প্রয়োজন যদি ছিল সরদ্রকে আমার কাছে কেন চাইলি না? হাসি মুখে আমি প্রদান করতাম তোমার ইহাতে, যখন দেব বাক্য হইবে না লঙ্ঘন করেছে আমি তোর অভিশাপ। এই অভিশাপের বোঝা নিয়ে চলে যেতে হবে মর্ত্য ধাম পরে। তোমরা যে আমাকে অপমানিত করেছ দেবরাজ, অনুরুদ্ধ ঊষা তাকিয়ে থাকুন, তোমাদের নিয়ে যাওয়ার কারণে মা পদ্মাবতী আজ সভা মাঝে উপস্থিত হইয়াছে। বলো বলো তোমাদের মনে কোনো আশা মনের কোনো বেদনা যদি থাকে আমার কাছে বলো, আমি আশা পূর্ণ করে দেবো। দেবরাজ, দেবরাজ চিন্তা করো না, আজ আমি আমার কুদৃষ্টি দিয়ে ঊষা অনিরুদ্ধকে তাল ভঙ্গ করে নিয়ে যাচ্ছে মর্ত্যের মাঝি, মাত্র 16 বছরের জন্য। 16 বছর পূর্ণ হয়ে গেলে পাঠাইবি পুষ্পরথ, পুষ্পরথে আবার পৌঁছে দেবো তোমার এই ইন্দ্রসভা মাঝি ঊষা অনিরুদ্ধকে। দেবরাজ যদি হয় আজ আমি কথা দিলাম, আমি 16 বছর নেই বন্ধ থাকবে, আমার সুন্দর সুরঙ্গ স্বভাব নিস্তব্ধ হয়ে যাবে। আজ আমি কথা দিলাম ঊষা অনুরুদ্ধ, 16 বছর পূর্ণ হলে পরে পুষ্পরথ পড়াবো এই মর্ত্য ধামে। পুষ্পরথে আরোহণ করে আসবে ইন্দ্র সভাতে, যেমন ভাবে প্রত্যহ দিয়ে নেয় নিত্য গীত করো আমার সভা মাঝে, সকলে দেবতার মনোরঞ্জন করে প্রত্যহ দিয়ে নেয় আমার জন্য তোমরা পুনরায় সুন্দর ভাবে নৃত্য গীত করতে পারো। আজ নজর নয়নে কেন খাচ্ছ মনে করে? যদি থাকে মনের বেদনা চাও তোমরা এই মুহূর্তে আমারে দেবরা। ওই আমরা কত আজ ঘর বেঁধেছিলাম অনুরুদ্র, ও ঠাকুরি এ মঙ্গল ঘটে কে পড়াবে মালা কে সাজাবে ঠাকুর বরণের ডালা, কে পড়াবে মালা কে সাজাবে তোমার বরণের ডালা। মঙ্গল ঘটে কে পড়াবে মালা কে সাজাবে ঠাকুর বরণের ডালা। মঙ্গল ঘটে কে পড়াবে মালা
কে সাজাবে তোমার বরণীরি ডালা তুলসী ডালায় জ্বলবে নারায়ণ সন্ধ্যার দীপ সাজে তুলসী ডালায় জ্বলবে না দীপ সাজে দুঃখের সাগরে যদি এমন করে তোমার চোখের জল পেল আমি নিজেকে ধরে রাখবো কেমন করে তাই যদি হয় এই তুলসী সন্ধ্যা প্রদীপী যদি বন্ধ থাকে কথা দিলাম অনুরুদ্ধ কথা দিলাম ঊষা দুঃখ করো না আজ তোমাদের আমি যে অভিশাপ করিয়াছি সেই অভিশাপ তো এই মুহূর্তে আমি ফিরে দিতে পারবো না বিলম্ব করো না সময় যে অতিবাহিত হতে চলেছে বেশ বেশে চলো নিবেশ নিয়ে যাও সনরুদ্রকে সরস বস্ত্র তুলে দিব আমি তোমারই হাতে তোমার আশা তোমার পূজার প্রচার হলে পরে আবার পুষ্পরাতে ফিরে দেবে উষানুদ্রকে আমারই কাছে বিদায় বিদায় উষা বিদায় অনুরোধ তুমি কোথায় নিয়ে এসেছো মা এটাই হলো মর্ত্যধাম মা গো মর্ত্যধামে কি হবে বলো না বা মর্ত্যধামে যখন এসে গেছি মা গো তাকে দেখো তোমাদের স্বর্ণকে জেলে দিয়েছি অগ্নি মা এই অগ্নিবাদে আমি কি করবো বলো না মা এই অগ্নির মধ্যে ছাপ তো তোমরা দিয়েছো না এ তুমি কি বলছো মা ওই অগ্নিকুণ্ডের মধ্যে আমরা কেমন করে ছাপ দেবো মা এমন কি অপরাধ করেছি তোমার চরণে মা গো ওই জ্বলন্ত অগ্নিকুণ্ডে মাতা জীবন বিসর্জন দিতে বলছো আমরা পারবো না মা এ কি অপরাধ করেছি তোমার চরণে বলো মা শোনো স্বর্ণযুদ্ধ তোমরা স্বর্গধাম মাঝে ছিলে এই মর্তির মাঝি এমন ভাবে তোমাদের রাখলে চলবে না কারণ ওই অগ্নির মধ্যে দগ্ধ করে আবার পুনরায় তোমাদের জন্মগ্রহণ করাবো এই ধরাধাম মাঝি মা ও স্বর্ণযুদ্ধ আজ থেকে তোমরা আমারই সন্তান আমি তোমাদের মা মা গো হ্যাঁ ঈশ্বরের তো তুমি হলে দাস আর ঊষা হলো আমার দাসী তোমাদের হাতে পুজো পাবো আমি এই ধরাধাম মাঝে দুঃখ করো না ওই অগ্নিতে ঝাঁপ দিলে না আবার সুন্দর করে এই ধরাধাম মাঝে আমি তোমাদের জন্মগ্রহণ করাবো মা গো কি বললে মা কি বললে আমরা তোমার দাস দাসী মা হ্যাঁ ঈশ্বরের তাহলে তুমি কথা দাও মা আমাদেরকে কোনো দিনের জন্য চরণ ছাড়া করবে না মা অনিরুদ্ধ মা গো তুমি কথা দাও আমাদের কোনো দিনের জন্য চরণ ছাড়া করবে না মা আমি কথা দিলাম তোমাদের চরণ ছাড়া আমি করব না আজ চরণ ধুলি ছাড়া মা চাই না কিছু আমি নিরে কোমর চরণ তলে মা মনসা তুমি মা মনসা তুমি কথা দিলি তো মা আজ চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি দেখো মোর চরণ তলে মা মনসা তুমি মা মনসা তুমি
দেখিতাই তুমি ছাড়াই ও জননে কে আছে আমার যে দেখিতা পাই মাহু তোমার দেখিতাই তুমি ছাড়াই ও জননে কে আছে আমার তোমার আমার মা ও মা আমার মা ও মা আমার মা ও মা আমার মা চজল ধুলে ছাড়া চাই না কিছু আমি চজল ধুলে ছাড়া চাই না কিছু আমি রে কোমল চরণ তলে মা মনসা তুমি মা মনসা তুমি মা মনসা তুমি প্রভু ও গোস্বাম আমাকে ছেড়ে তুমি যেও না গোস্বাম আবার কেউ নেই গো আমাকে ছেড়ে তুমি যেও না ও গোস্বাম তুমি দুঃখ করো না গোস্বাম আমিও না আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো না না প্রভু না কোনো নারী তোর পারে না এই পৃথিবীতে নিজেই নারী নিজের স্বামী মৃত্যু চোখের সামনে দেখতে প্রভু ও গোসা আমি পারবো না বাবু আমি পারবো না নাউশা না তুমি অমন করে বলো নাউশা ও গোসা যেমনি তুমি আমার মরণ দেখতে পারবে না তেমনি আমিও তোমার মরণ দেখতে পারবো না উষা ও গোসা আজ মায়ের কথা মতো ওই অগ্নিকুণ্ডের মধ্যে আমরা একসাথে ঝাঁপ দেব প্রভু উষা বিদায় দাও গো সজনা এ জীবনে আর দেখা হবে এ জীবনে আর দেখা হবে মনে রেখে দেহ নিয়ে চলেছি যে আমি এই মনে রেখে দেহ নিয়ে চলেছি যে আমি অজানা নতুন কোনো